আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে রানিস ব্লগ থেকে স্বাগতম জানাই। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখানে আমি জানি না গাড়িটা যাচ্ছে কিনা, এখানে তো মাথায় ফেলবো মনে হয়। আমরা বের হয়েছি নাইট টাইমে, এখন রাতের বেলা, রাত 10টা বাজে। ভাবলাম এত স্নো পড়ছে, সো আমরা একটু বের হয়ে স্নোটাকে একটু এনজয় করে আসি কিছুক্ষণের জন্য। তো বাচ্চাদেরকে নিয়ে বেরিয়েছি, এই যে তারা পিছনে বসে ডোনাট খাচ্ছে, সাথে আমার মাও আছে, সবাই ডোনাট খাই। আর বাইরে বেরোলে অবভিয়াসলি সঙ্গে সঙ্গে হাংরি হয়ে যায়, সঙ্গে সঙ্গে না তো দাঁড়ানোর তো দরকার নেই, আমার পার্কিং এ তোমাদের দরকার নেই। আর এখন ফাঁকাই থাকবে গাড়ি। হ্যাঁ, তা ওখানে অনেক জায়গা থাকবে, চারিদিকে দেখ না। তো আমরা এসেছি এখন জ্যাকসন হাইটে। আমি একটু নামবো, ওই সামনেটাই করে দেবো, এই প্রথমটাই করে দেবো। আমরা এসেছি জ্যাকসন হাইটে। একটু জ্যাকসন হাইটের পরিবেশটা দেখবো কেমন স্নো আছে, আর একটু ঘুরবো, আর একটু চাও খাবো সঙ্গে, আর একটু দেখি কি খাওয়া যায়। সো আমরা জ্যাকসন হাইটে এসে গিয়েছি। গাড়ি পার্কিংও করলাম, গাড়ি বাচ্চাদেরকে আর নামাইনি, কারণ চারিদিকে এমনি করোনার টাইম, তারপরে স্নো ঠান্ডা সব কিছু মিলিয়ে একটু কেমন পরিবেশটা। তো এত ঠান্ডা ছিল, আর চারিদিকে দেখেন এত স্নো জমে জমে আছে। তারপরেও তো একটু ক্লিন করছে সব দিকে, এবং সাধারণত রাস্তাগুলো ক্লিন করে ফেলেছে, আর পাশে পাশে জমিয়ে রাখছে। তারপরেও অনেক স্নোগুলো গিয়েছে, কারণ টেম্পারেচারটা অত বেশি লো ছিল না। আর যেহেতু রাস্তায় অনেক মানুষ হাঁটাচলা করে, ওরা সব সময় রাস্তাগুলো ক্লিন করে রাখতে হয়। আদারওয়াইজ আমেরিকাতে রুল আছে যে যদি কোনো কেউ মানে কোনো দোকানের সামনে পড়ে যায় বা পিছলে, কিংবা কোনো প্রবলেম হয়, তো প্রবলেম হতে পারে পুলিশকে কল দিলে। তো সবাই রাখে সেইভাবে সেভ করে। আর এখানে বাইরে এত ঠান্ডা, তো যে ইলিশ মাছগুলো বাইরে বের করে দিয়েছে। বাইরে বের করলে প্রবলেম হয় না, আইসের দরকার হয় না, কারণ বাইরের টেম্পারেচারগুলো এমনিই ঠান্ডা থাকে অনেক। আর এখানে আছে কই মাছ, চিংড়ি মাছ। তারপরে বাইরে ওরা আরো বের করে দিচ্ছে যে অন্য ব্লকের মাছও আছে, পাশে ফ্রোজেন ভেজিটেবল আছে। মাছগুলো খারাপ ছিল না, মোটামুটি মাছগুলো ভালোই ছিল, কিন্তু আসলে এগুলো মনে হয় বার্মার ইলিশ, সেই কারণে আমি নিইনি। কারণ এটা দেশি ইলিশের মতো লাগে না, বার্মার ইলিশের মতো চেহারা লাগে। তো আমরা দোকানের ভিতরে ঢুকলাম। সাধারণত আমার জ্যাকসনাইটের এই দোকানের চাটা অনেক বেশি মজা লাগে, হাট বাজার। তো আমি জ্যাকসনাইটে গেলেই এই হাট বাজারের চাটাই বেশি খাই। আপনারাও যদি আসেন ট্রাই করে দেখতে পারেন, হাট বাজারের চাটা কিন্তু অনেক অনেক টেস্টি হয়। তো এখানে আছে হ্যান্ড স্যানিটাইজার পাশে রাখা আছে, আমরা এই যে অর্ডার করছি। আর এখানে আছে বিভিন্ন প্রকার, কি খাবো আমরা সেটাই দেখছিলাম, কি অর্ডার করতে পারি। সো আমরা মোগলাই অর্ডার করেছিলাম, পুরি অর্ডার করেছিলাম, আর চা, বাচ্চাদের জন্য সমুচা, এইসব আর কি। তো রাত্রে খাওয়া দাওয়া, ঘোরাফেরা ঠান্ডার ভিতরে মজা অনেক অন্যরকম। তারপরেও যে একেবারে মানুষ ছিল না তা কিন্তু না, টুকটাক ভালোই মানুষ দেখা গিয়েছে। সাধারণত এই রেস্টুরেন্টটা চার জন্য এত এত বিখ্যাত যে সবসময় চার জন্য মানুষ থাকে, একটা দুইটা করে। এখন রাত, ওরা বন্ধ করে দেবে কিছুক্ষণ পরে, তারপরেও কিন্তু মানুষ ছিল ওখানে। এই যে, আর পাশে ছিল ওদের গ্রোসারি, গ্রোসারির ভিতরেও আছে টুকটাক মানুষ। আমি একটু ভিতরে যে দেখি কি কি আছে নেওয়ার মতো গ্রোসারিগুলো। এই যে মোটামুটি সবকিছু আছে এখানে, আপনি যা চান, মাছ, মাংস, তরি তরকারি, সবকিছু, মশলা, এভরিথিং, ফ্রুটস। আর এই যে বানানো পিঠাও পাওয়া যায় এখানে, যে এইভাবে পিঠা রেডি করে বিক্রি হয়। পিঠাগুলো কিন্তু ফ্রেশই থাকে, ভালো আছে, নরম নরম আছে, কারণ এটা যখন নরম থাকে সেগুলো বোঝা যায় ফ্রেশ যেগুলা। এখানে রাখা আছে মিষ্টি,
মোটামুটি মিষ্টি প্রায় শেষে দেখছি, আমাদের অলমোস্ট ডান। এইভাবে প্রোটেকশন দিয়ে রাখা আছে, কারণ করোনার কারণে চারিদিকে গ্লাসের এইভাবে প্রোটেকশন করে সবাই দূরে থাকে, সেই কারণে এইভাবে দেওয়া আছে। এখানে চিকেনগুলো ভালোই দেখতে লাগছে, তান্দুরি চিকেন, তারপর বিভিন্ন শুটকির অনেক রান্না, চিকেন পেটি, চিকেন রোল। আমরা মোটামুটি চা চা মোংলাই যা যা কিনলাম মোটামুটি ফিনিশ করলাম। আমাদেরও এখানে এইবার যাব আমরা একটু আপনা বাজারে, একটা ইন্ডিয়ান সুপার মার্কেটে। ওকে আসো, দেন একটু সবজি, কারণ একটু পার্কিং একেবারে ফাঁকা, মানুষও নেই আজকে, ফ্রি আছে, কারণ সোনোর ভিতরে কেউ বের হয়নি। রাস্তাঘাট অনেক অনেক অবস্থা খারাপ, সোনোতে একেবারে চারিদিক তো ভরে গিয়েছে। এখন রাখো, ওই দেখো গার্বেজ, মা দৌড়মার দেখে আসো, ওই যে গার্বেজ, গো গো গো। হ্যাঁ আর কি, সোনোতে একেবারে অবস্থা খারাপ সব কিছুর, বাইরে কিছুই নেই, রসুনগুলো প্রায় নষ্ট হয়ে গেছে। আমরা একটু ভিতরে ঢুকি, দেখি ভিতরের কি অবস্থা। আসলে মানুষ তো একদমই নেই, মোটামুটি ক্লিন আছে। একটা গাড়ি নেওনি? হ্যাঁ নিয়েছে। তেল নাকি বলছিল তুমি, তেল কিনা লাগবে? হ্যালো মামি, ইয়েস মাই বেবি হিয়ার। বেবি এখানে বসে থাকে, আব্বু বসিয়ে দিয়েছে তোমাকে, তুমি বেবির পাশে যাও। আব্বু তোমাকে বসিয়ে দিয়েছে মামি, তুমি হ্যাপি মা? টাকা মুখ দিকে, তুমি হ্যাপি? হ্যাঁ নাকি? ছড়ো দেখি সিমগুলো কেমন। সিমগুলোর চেহারা এখনো বেশি ভালো না, তো আবার মেয়ে। তো আমরা এই যে 2 আওয়ার অলমোস্ট স্পেন্ড করলাম বাইরে, এবং এই যে বাজারঘাট মোটামুটি বাজার করে দেন মোটামুটি বাজার শেষ করলাম। এবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো এই যে চারিপাশের পরিবেশটা, চারিদিকের যে অবস্থা দেখাচ্ছি আমি ঘুরে ঘুরে, বিকজ রাস্তাগুলো একেবারেই ফাঁকা, কেউ নেই রাস্তাগুলোতে, রাস্তাগুলো সব মানুষবিহীন, সোনোতে ঢাকা পড়া আর ময়লা কাদা কাদা। হাই মামি, হাই মামি, হাই মামি, হাই মামি। বাসায় যাবে না? বাসায় যাবে না? কি খাও বলো তো? কিউকাম্বার, কিউকাম্বার, তুমি কিউকাম্বার খাও।
তো মোটামুটি আমরা সব কাজ শেষ করে বাসায় পৌঁছে গেছি। এই যে বাসার সামনে আমরা নামলাম। দে- যাও ভিতরে যাও, দেখি তো, চলো চলো, হাঁটি হাঁটি করো। হ্যাঁ, হাঁটি হাঁটি করো। যাও, ওই ভিতরে যাও, ভিতরে যাও, ঠান্ডা লাগবে, আমার দিক তাকাও। এই দেখো দেখো, তুমি কি টাচ করো? শোনো, তোমার ঠান্ডা লাগবে না? ই, ওই গাছে হাত দাও, মা ওই গাছে হাত দাও, ওইদিকে যাও, ওইটা হাত দাও, ওই গাছে হাত দাও। হুম, কোন স্কেয়ার? শোনো, দেখো কিভাবে গাছগুলো ভরে গিয়েছে। মামা, চলো চলো ভিতরে চলো, আগে আগে যাও, আগে যাও, ঠান্ডা, যাও যাও, নো নো নো, ডোন্ট টাচ, গো। আমাদের তাকাও, গো গো, চলো। তো বাইরে অনেক ঠান্ডা ছিল, আর এই স্নোগুলোতে বাচ্চারা খেলতে এত পছন্দ করে, কিন্তু ঠান্ডা লেগে যাবে সেই কারণে আর বাইরে বেশিক্ষণ থাকলাম না। বাসার ভেতরে ঢুকে যাচ্ছি। আর আমাদের বাসার সামনে যে গাছগুলোতে স্নো ভরে গিয়েছে তার অসাধারণ দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার না করেও পাচ্ছি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আমি এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।